হ্যালো, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এটা হলো স্নো, যেটা কিনা আমাদের বাংলাতে বলে তুষার। অনেক স্নো পড়লো বাফলো সিটিতে। এটা হলো এন্ড অফ দ্য ইয়ার 2020, ডিসেম্বরে 26 তারিখে অনেক স্নো পড়লো। এটাই হয়তো এই বছরের শেষ স্নো। তোমাদের সাথে শেয়ার করলাম। ওয়াও, অনেক স্নো। অ্যাকচুয়ালি অনেক বছর পর আজকে বাফলোতে অনেক স্নো পড়লো। ইউজুয়ালি এখানে নাকি অনেক স্নো আগে পড়তো, কিন্তু এখন কয়েক বছর থেকে এত স্নো পড়ে না। তো সেটা হিসাব করতে গেলে এখন হলো এন্ড অফ দ্য ইয়ার 2020। আজকে হলো ডিসেম্বরে 26 তারিখ। ডিসেম্বরে 26 তারিখে এত স্নো পড়লো, জাস্ট ক্যান এক্সপ্লেইন ইট। অনেক স্নো পড়েছে, সেটা কিন্তু এখানে অলরেডি আমার ক্যামেরায় বন্দি আছে। সো আমি কিন্তু বারবার আমার ক্যামেরা মুছে নিচ্ছি, কারণ এখানে অনেক উইন্ডি, মানে এত বাতাস আমার ক্যামেরায় এসে স্নো পড়ছে। তো সেজন্য আমাকে বারবার মুছে নিতে হচ্ছে। আমার বাচ্চাগুলি কিন্তু অনেক এনজয় করছেন, which is I'm enjoying too, and I hope you guys can enjoy it. এটা হলো আমার ব্যাকইয়ার্ড। আমার ব্যাকইয়ার্ডে সব কিছু একটু অন্যরকম হয়ে গেল। স্নোগুলি যেটা যেখানে পড়লো সেটাই অন্যরকম একটা সৌন্দর্য হয়ে গেল। এই যে গাছটি দেখতে অন্যরকম লাগছে, গাছের মধ্যে সব স্নো। এই যে ডাস্টবিন, এখানে আমাদের চেয়ার,
ডাস্টবিনটা মনে হচ্ছে যে একটা আইসক্রিম হয়ে গেল, লাইক কর্ন আইসক্রিম। এটা হলো গার্ডেনিং, আমরা যেখানে গার্ডেন করতাম সেটা সেটা টোটালি একটা অন্যরকম শেপ, মানে এক একটি জিনিস এক একটি রকম হয়ে গেল। জাস্ট ক্যান বিলিভ ইট। আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না, বাট অনেক সুন্দরই দেখাচ্ছে, রিয়েলি ইট ইজ। এটা হলো পরের দিনের দৃশ্য। যেদিন স্নো পড়েছে এটা হলো ঠিক তার পরের দিন। স্নো পড়া থেমে গেল, সকাল হয়ে গেল, তারপরের দৃশ্যটি এমনই দেখতে। মানে এখন স্টাফ হয়ে গেল, মোটামুটি পরিষ্কার, যে যার মতো করে নিল, আর দেখতে এখন এরকমই দেখাচ্ছে। সো প্লিজ, তোমাদের যদি ভালো লাগে, প্লিজ লাইক অ্যান্ড কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব। থ্যাংক ইউ। আল্লাহ হাফেজ।